যেটাই হোক ওটাই ভালো লাগে। হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু একদম টপ ক্লাস আছি। কিন্তু তার আগে বলি হ্যালো বন্ধুরা, পিউ চলে এসেছে তোমাদের সামনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে প্রায় 11:30, মানে অনেকটাই মানে বেলা হয়ে গেছে। আর রাজু গেছিলো সকালবেলা বাজারে, তো বাজার থেকে নিয়ে এসছে ওই মাছ, দুরকম মাছ নিয়ে এসছে। ও তো কাটা পোনা ছাড়া আর কিছুই যেন চেনে না। তাও বলে দিয়েছিলাম অন্য কোনো নোনা মাছ বা অন্য সামুদ্রিক কোনো মাছ নিয়ে আসছে, সেই জন্য নিয়ে এসছে ইলিশ, মানে সরি খয়রা ইলিশ এটার নাম। তোমাদের ওখানে কি বলে অবশ্যই আমাকে জানাবে। আমাদের এখানে খয়রা ইলিশ বলে, ছোট ইলিশ। তো সেটা নিয়ে এসে সেই মাছের আজকে ঝাল বানাবো। কাটাবো না, আজকে ছোবই না, ধুয়ে ফ্রিজে রেখে দেবো, ওটা কালকে বানাবো। সেই জন্য শুধু ওই মাছের টমেটো পেঁয়াজ বেশ দারুণ করে একটা মাখা মাখা করে ঝাল হবে, আর একটু বরবটি ভাবছি ভেজে নেবো। ওই আজকে দুপুরের লাঞ্চ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন 7টা, ফের দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে তারপরে বাসি কাজ টুকটাক যেগুলো থাকে সেগুলো সেরে নিয়েছি। নেওয়ার পরে চাটা করলাম, রাজু বাজার দিয়ে আসলো, চাটা করলাম, পরোটা কিনে নিয়ে এসছে। আমাকে অনেকেই আবার কমেন্ট করো, তুমি রেগুলার প্রায় সময় দেখি পরোটা খাও, তুমি তো তাহলে বাড়িতে কিছুই বানাও না। এরকম কোনো ব্যাপার না, কিছুই বানাই না, মাঝে মধ্যে বানাই। কিন্তু সত্যি কথা বলতে না, আমার সকালবেলা ব্রেকফাস্ট বানাতে তৈরি করতে একেবারেই কিন্তু ভালো লাগে না। নয় একটু কিনে আনলো, নয় রাজু ছাতু খেয়ে নিল, নয় আমি মুড়ি খেয়ে নিলাম। কিন্তু অনেকেই আছে রুটি খায়, রুটি তৈরি করে, অনেক মানে বিভিন্ন জন বিভিন্ন রকম সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করে আর কি। আমি কখনো তৈরি করতে একেবারে পছন্দ করি না, তাই আমি করা হয় না সেইভাবে, এরকম একটা ব্যাপার। আর কালকে কথা মতো, কালকে তোমাদেরকে বলেছিলাম যে এবার থেকে আমি ছাদ থেকেই আমার ভিডিও শুরু করব, তো সেই জন্য ছাদ থেকেই আমার ভিডিও আজকেও ফের শুরু করলাম।
আর সকালবেলা স্নান সারার পরে সবথেকে যেটা বড় কাজ আমার মনে হয়, রান্নার থেকেও বড় কাজ, সেটা হলো পুজো করা। পুজোটা করে নিলে না আমার মনে হয় যেন আমার সমস্ত কাজ হয়ে গেছে। তাই না, সকালবেলা উঠে যতই আমি ব্রেকফাস্ট বানাই বা যতই আমি রান্নার জোগাড় করি, যতই কাজ করি সকালবেলা উঠে, শুধু আমার মনের মধ্যে এই চিন্তাটা হয় যে কখন আমি পুজোটা করবো। সেই জন্য না চেষ্টা করি তাড়াতাড়ি পুজোটা, স্নান সেরে পুজোটা করে নেওয়ার। পুজোটা যেই হয়ে যায় তারপর আমি সারাদিন যদি বসে থেকে দুপুর 2টোর সময় যদি রান্না করি তাহলে কিন্তু আমার কোনো প্রবলেম হয় না। মানে এরকম মনে হয়, আমার ফিলটা এরকম, মানে ফিল করি আর কি। পুজো শেষ তো আমার মোটামুটি সব কাজ শেষ, আর কোনো কাজ নেই। এবার নিচে যাবো, এবার কি রান্না করবো। প্রায় 12টা বেজে গেছে, কারণ অনেকক্ষণ বকবক করেছি, সেই 12:15 ছাদে উঠেছি, এখন 12টার ওপার হয়ে গেছে। এবার রান্নাটা করে নিলে আজকের মতো দুপুর অবধি আমার কাজ কমপ্লিট। তো এই মাছগুলো আমি ঝাল বানাবো, পেঁয়াজ, একটু রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে একদম মাখা মাখা করে একটু ঝাল করব। বরবটি ভাজা করব। মাছগুলো ভাজা যায় না ভালো করে, মানে ভাজতে গেলেই কি হয় না, ছেড়ে ছেড়ে যায়। সেজন্য খুব সাবধানে ভাজতে হয়। একবার দিয়ে এক পিঠ ওপিট করলেই বাস মোটামুটি ভাজা হয়ে যায়। এগুলো ভাজতে লাগে না। আগে যে বক্স জানলাগুলো হতো সেগুলো আর এই দুগুলোর মধ্যে প্রচুর পার্থক্য আছে। কারণ আগের বক্স জানলাগুলোতে না এই জিনিসগুলো থাকতো না, এইগুলো থাকতো না। অতএব এখানে খুব ভালো করে বসতে পারতাম। কিন্তু এখন যেহেতু কাঁচ লাগানো আছে, মানে এরকম সিস্টেম, অতএব এগুলো না হলে হবে না। তাই এখন বসাও যায় না, বসতে গেলে এটার ওপাশে হয়ে বসতে হবে। তাই আগেরটাই আমার ভীষণ ভালো লাগে। এখন বাজে বিকেল 5:15। এই সবে ঘুম থেকে উঠলাম, দুপুরবেলা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। এবারে মুখ হাত ধোবো, ধুয়ে চা খেতে হবে। ও না, আজকে তো আবার চা খাবো না, আজকে তো আবার খাবো কফি, কারণ ঠান্ডা পড়ে গেছে, এবার কফি খেতে হবে। কিন্তু তার আগে আমি ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে আসবো। সন্ধে দিয়ে আসার পরে তারপর রান্নাঘরে ঢুকবো। দুপুরবেলা টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। এখন ঘুম ভেঙে দেখছি চারিদিক পুরো অন্ধকার, কিন্তু 5:15 এরকমও হয়েছে যে আমরা ঘুমাতে গেছি আর কি, মানে 5:15 বিকালবেলা। আর এখন উঠে সন্ধে। চলো আমি সন্ধ্যাটা দিয়ে নিই।
আর রাজু একটু আগে এসছে, 10 মিনিট 15 মিনিট হয়েছে এসছে বলে, ওই জন্য ওই ঘরে একটু রেস্ট করছে। কফি করে দিলাম, ও আর কিছু খাইনি, বাইরে দিয়ে খেয়ে এসছে, কফি খেলো, খেয়ে একটু রেস্ট করছে। ওই জন্য আর ঘরের মধ্যে ভিডিও বানাতে পারলাম না, লাইটটা অফ করাই আছে, সেই জন্য বারান্দায় বসে আছি। আমার আবার একটু খাটে বসে বসে কফি খেতে, চা খেতে ভীষণ ভালো লাগে, একটু আলসি টাইপের, সেই জন্য হয়তো। আর এই এখন এই কফিটা খাওয়ার পরে এবার মাথা থেকে সবে চাদরটা খুলে গলায় এসছে, মানে গরম লাগতে শুরু করেছে। তোমাদের মধ্যে একজন আমাকে বলেছিলে যে একটা খুব ভালো টিপস আমাকে দিয়েছে, নামটা আমার সত্যি মনে পড়ছে না, নাম যে তুমি তো আশা করি তুমি দেখছো আমার এই ভিডিওটা, নিচে কিন্তু অবশ্যই বলবে যে হ্যাঁ দিদি আমি এই কথাটা বলেছিলাম, তাহলে আমার মনে পড়ে যাবে তোমার নামটা। যাই হোক, আমাকে বলেছিল আমি যেহেতু চায়ের শেষে, মানে আমি চা খাই, রাজু যেহেতু অল্প চিনি খাই আর আমি বেশি চিনি খাই, সেই জন্য আমি শেষে অনেকটা চিনি অ্যাড করে দিই, মানে শেষে। তো তাতে কি হয়, চিনিগুলো গুলতে অনেকটা টাইম লাগে, যেহেতু একটা বড় বড় দানার চিনিগুলো গুলতে অনেক টাইম লাগে। তো আমাকে সে বলেছিল যে একটা কোনো কৌটোর মধ্যে চিনিটাকে ডাস্ট করে রেখে দিতে, মানে চিনিটাকে একদম গুঁড়ো করে যদি রেখে, একবার গুঁড়ো করে ধরো রেখে দিলাম, এবার যখনই আমি ওরকম করে গুলে গুলে খাবো, মানে শেষে অ্যাড করব, তাহলে খুব অনায়াসে চিনিটা কিন্তু গুলে যাবে চায়ের সাথে। তো এই টিপসটা আমার ভীষণ ভালো লেগেছে, আর এটা আমি অবশ্যই ট্রাই করব। এবার একদিন একটু বেশি করে চিনি আমি ডাস্ট করে, পেস্টে মেশিনে ডাস্ট করে আমি রেখে দেবো। এটা কিন্তু খুব ভালো টিপস, থ্যাংক ইউ সো মাচ। আর আমাকে নিচে কিন্তু অবশ্যই লিখবে। আর আমার লাইফটা এরকম খুবই সাধারণ, আর এই সাধারণ জীবনটাকে তোমরা অসাধারণ করে তুলছো তোমাদের কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে। এটার জন্য তো আমি তোমাদেরকে স্পেশালভাবে থ্যাঙ্কস বলতে চাই, কারণ এই ছোট ছোট জিনিসগুলো আমার ব্লগের মধ্যে তোমরা সেগুলোতে কমেন্ট করে আমাকে বলো যে এই জিনিসটা সত্যি ভালো লাগলো, বা এই জিনিসটা তোমার ভুল হলো, বা এইটা করবে ওটা করবে, আমার ভীষণ ভালো লাগে। মানে আমি নিজেকে খুব স্পেশাল ফিল করি যখন এই তোমাদের কমেন্টগুলো পড়ি। হয়তো সেইভাবে সবাইকে রিপ্লাই করতে পারি না, তবে যখনই আমি সময় পাই চেষ্টা করি তোমাদের রিপ্লাই করার। তো যাদেরকে রিপ্লাই করতে পারছি না তারা একেবারেই ভেবো না যে তোমাদেরকে ভুলে গেছি, একেবারেই নাই। কারণ এরকম কমেন্ট আসছে দিদি তুমি আমাকে কি ভুলে গেছে, না একেবারেই তোমাদেরকে ভুলেনি। তোমাদের কমেন্ট আমি পড়ে লাভ স্টিকারটা দেওয়া মানেই কিন্তু আমি তোমাদের পুরো কমেন্টটা পড়েছি। এবার রিপ্লাই আমি সময় পেলেই কিন্তু দিয়ে দিই, আর যখন পাই না প্লিজ তোমরা মাইন্ড করবে না, তোমরা আমাকে এইভাবে ভালোবাসো, আমার পাশে থেকো, তার জন্য আমি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তোমাদেরকে গুড নাইট, শুভরাত্রি, খুব ভালো স্বপ্ন দেখো, খুব ভীষণভাবে সুন্দরভাবে সময় কাটাও ফ্যামিলির সাথে। চলো এখন সবাইকে বললাম টাটা, আবার দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও নিয়ে। চলো টাটা টাটা টাটা।